আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের পাশে মাদ্রাসায় এখানে আমরা মাদ্রাসার ছাত্র এবং হুজুর এবং আমাদের বাসার যে মুসল্লিগুলো আছে এদেরকে নিয়ে আমরা ছোটোখাটো একটা ইফতারি আয়োজন করব। তাই আমরা আমাদের এখানকার যুবকগুলো মিলে 7-8 জন যুবকগুলো মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আজকে আমরা ইফতারিটা করি, যে ইফতারিটা শুরু হবে আমাদের যুবকদের উদ্দেশ্যে ইফতারিটা করব। তাই আমরা যুবকরা সবাই মিলে টাকা উঠে আমরা বাজার করে সব কিছু নিয়ে আসলাম। এখানে মাদ্রাসায় চলে আসি আমরা ছোট ছেলেদেরকে, আমরা মাদ্রাসার যে ছেলেগুলো আছে তাদেরকে আমরা এই যে শসাগুলো আছে, আপেলগুলো আছে, বিলাতিগুলো আছে, যেগুলো আমরা আনে দিয়েছি কাটার মতো এবং আয়োজন করা হয়, তারা আনে দেওয়ার সাথে সাথে তারা শুরু করে দিয়েছে। তাই আমরা এদিক দিয়ে কিছু জিনিস আনতে ভুলে গেছি, তাই আমরা 2 জনকে পাঠিয়ে দিলাম সেগুলো জিনিস আনার জন্য। আর এদিক দিয়ে আমরা এগুলো প্রস্তুতি করতেছি, কারণ ইফতারের সময় আমাদের সংক্ষিপ্ত, তাই আমরা দ্রুতই কাজ চালাতেছি মাদ্রাসার ছাত্রগুলো এবং আমাদের যে যুবকগুলো আছে, তাই আমরা সবাই মিলে একসাথে কাজ করতেছি। কারণ সময় সংক্ষিপ্তের কারণে আমরা দেরি করব না ইনশাল্লাহ, কারণ অল্প সময়ের মধ্যে আমরা সবাই মিলে হাত চালাইতেছি যেন অল্প সময়ের মধ্যে আমাদের কাজগুলো হয়ে যায়। কারণ সবাই মিলে কাজ করে সবাই আমরা মিলাতে বসবো, কারণ এখানে সত্য করে একটা মিলাদ আয়োজন করা হবে। কারণ সবাই আমরা মিলাতে বসলে তারপর যে দোয়া করবো, দোয়ার পাশাপাশি আমরা এই তাবারকগুলো তাদের মাঝে সুন্দরভাবে বন্টন করে দেবো। কারণ যদিও আমাদের আয়োজনটা ছোট, তারপরও আমরা যে আয়োজনটা করছি এখানে আমরা কয়েকজন যুবক থাকার কারণে এবং কয়েকজন মানুষ থাকার কারণে ইনশাল্লাহ তারপরও হাত চালার কারণে আমাদের সময়ের আগেই হয়ে গেছে। কারণ আমাদের যে ইফতারিটা হবে সেটা আমাদের কোনো আগে ভাগে আয়োজন ছিল না, কোনো পরামর্শ ছিল না, হঠাৎ এইভাবে হয়ে গেল। কারণ ভাইগুলো বাইরে ছিল, বাইরে থেকে আসছে, যে হঠাৎ তারা থাকতে পারবে না, তাই বলতেছে যে আগামী বছর তো যেহেতু করছি এই বছর করার লাগবে, কারণ আমরা আর আসতে পারবো না। তাই তোমরা যদি পারো তাহলে আজকেই করে দাও। সেজন্য আমরা আর দেরি না করে আজকেই আমরা হঠাৎ করেই বাজার করে আসে তাদেরকে আমরা দাওয়াত দিয়েছি। কারণ বেশি আয়োজন করতে পারি নাই, কারণ দাওয়াত দেওয়ার তেমন একটা সময় পাই নাই বা তাদেরকে বলার এমন একটা সময় পাই নাই। তার মধ্যে যাদেরকে বলছি ইনশাল্লাহ তারা আসছে এবং আগামীতে যেন আরও ভালো করতে পারি তাদের কাছে আমরা দোয়া প্রার্থনা করতেছি। এবং 2 ভাই আমাদের বাইরে আছে, তারা আসতে পারেনি। ইনশাল্লাহ এরপরের ইফতারিতে যেন তারা আসতে পারে, তাদের কাছে আমরা দোয়া কামনা করতেছি। আজকে এখান থেকে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।